ঘরে এইভাবে বানিয়ে নাও আফগানি চিকেন শিক কাবাব গ্রেভি। খেতে হয় ভীষণ ভীষণ টেস্টি। এর জন্য বোনলেস চিকেন, লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা, ব্রেড দিয়ে চিকেনটাকে রেডি করে নিতে হবে। ধনে, জিরে, গরম মশলার ভাজা ব্যবহার করেছি, আর নুন, হলুদ, বাটার আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে খুব ভালো করে এটাকে মেখে কাবাব শেপ দিয়ে নেব। কাবাব শেপ দেওয়ার জন্য এখানে আমি কাট পেন্সিল ব্যবহার করেছি। আর এখন এক এক করে সব কাবাবগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে বেশ একটা লালচে রং ধরা পর্যন্ত। রান্নাটা আমি পুরো বাটারে করছি, আর ফোড়নে দিলাম এলাচ, আর তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন। কাঁচা গন্ধ চলে গেলে এখানে পেঁয়াজ, কাজু আর ধনেপাতাকে খুব ভালো করে ভেজে পেস্ট করে নিয়েছিলাম, সেটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিলে চিলি ফ্লেক্স, ভাজা মশলা আর কসুরি মেথি দিয়ে আর একবার ভালো করে কষিয়ে কাবাবগুলো সব দিয়ে দেব। কাবাবগুলোকে আমি মিডিলে সব কাট করে নিয়েছি। মশলার সঙ্গে কাবাবগুলোকে আর একবার ভালো করে কষিয়ে নিয়ে এখানে গরম জল ব্যবহার করব। রান্না করে নিয়ে এখানে কাঁচা লঙ্কার ভাজা মশলার আর 1 চামচ, ফ্রেশ ক্রিম দিয়েও কিছুক্ষণ রান্না করে নিয়ে এখানে ব্যবহার করব একদম ফ্রেশ ধনেপাতা। সব কিছু একবার মিশিয়ে নিতে হবে। আর বাটার আর স্বাদকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে কিছুক্ষণ রান্না করলেই শিক কাবাব গ্রেভি একদম ডান সার্ভ করার জন্য।